আসসালামু আলাইকুম ফ্রেন্ড। আজকে একটি ওয়াশিং মেশিনের কাজ করব। মেশিনটি হচ্ছে এলজি ডাইরেক্ট ড্রাইভ 6 কেজি ইনভার্টার। এটার সমস্যাটা হচ্ছে কাস্টমার যে কমপ্লেনটা দিচ্ছে এরর আসে। তো এররটা কেন আসে আজকে আমরা এই সম্বন্ধে একটু আলোচনা করব। আমরা মেশিনটার প্লাগ লাগিয়েছি, পাওয়ার লাইনটা অন করতেছি, ক্লোজ করলাম, পাওয়ার বাটন অন করলাম, স্পিন সেট করলাম 13 মিনিট এবং স্টার্ট। অপেক্ষা করি কিছুক্ষণ, স্পিন হয় কিনা, ব্রেন লাইন অন হয় কিনা। ব্রেন লাইন অন হচ্ছে না এবং স্পিনও এখনো হয়নি। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এরর চলে আসছে। এররটি হচ্ছে ডোর ওপেন। আমরা একটু দেখি কিভাবে এটা চেক করার একটা সহজ উপায় আছে। আপনি দেখেন এটার মডেল নাম্বারটা হচ্ছে F10B8NDL2। এখন আমরা একটু চেক করি সহজে কিভাবে বোঝা যায় যে এটা আসলে ডোরটির সমস্যা না সার্কিট সমস্যা। তার জন্য আমরা যে কাজটি করব সেটা হচ্ছে প্রথমে পাওয়ারটা আমরা অফ করি এবং সুইচটাও অফ করি। আমাদের প্লাগ ওপেন করার প্রয়োজন না, যেহেতু আমাদের সুইচের মধ্যে ফেজ দেওয়া আছে। এবং ডোরের গ্যাসকেটের স্প্রিংটি আমরা তুলে দিচ্ছি। ওপেন করলাম, বের করে নিই। আমরা খুললে ডোর সুইচটা বের হবে এবং গ্যাসকেটটা সরিয়ে ডোর সুইচটা আমরা আমাদের হাতে নিই। আপনারা দেখেন ডোর সুইচের এখানে 3টা তার আছে। এটা হচ্ছে আপনার ইয়েলো অ্যান্ড রেড, ব্লু এবং হচ্ছে আপনার 2টা ব্ল্যাক। এই ডোর সুইচটা কিভাবে কাজ করে সহজেই আমরা দেখার জন্য আমরা আমাদের একটা টেস্ট ল্যাম্প বানিয়েছি 15 ওয়াটের লাইট দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কি করব, আমাদের এটা হচ্ছে সার্কিট থেকে আউট ফেস এবং এটা হচ্ছে আমাদের ব্লুটা হচ্ছে আমাদের মেইন নিউট্রাল লাইন। এটার ভিতরে আমরা আমাদের টেস্ট ল্যাম্পটা দিয়ে দিয়েছি। এখন আমরা পাওয়ারটা অন করব এবং আমরা স্ক্রিন সেট করব, স্টার্ট দিব। যদি আমাদের এই লাইটটা জ্বলে, দেখি আমাদের লাইটটি অফ আছে, জ্বলেনি এখনো এবং এরর চলে আসছে। যদি এই লাইটটা জ্বলতো তাহলে আমরা বুঝতে পারতাম যে আমাদের সার্কিট থেকে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এরর চলে আসছে। যেহেতু আমাদের ডোর ওপেন আছে, এরর আসবেই স্বাভাবিক। কিন্তু আমরা যে জিনিসটা চেক করতেছিলাম সেটা হচ্ছে আমাদের এই লাইটটা জ্বলতে হবে, এরর আসলেও জ্বলতে হবে। যেহেতু আমাদের এই লাইটটা জ্বলতেছে না, সেক্ষেত্রে আমাদের সার্কিটে সমস্যা। এখন আসলে এই জায়গাতে এই সুইচটা মূলত কীভাবে কাজ করে আমরা আপনাদেরকে একটু ডায়াগ্রাম করে বুঝাইতে চাইতেছি, তখন বিষয়টা আপনাদের জন্য আরেকটু সহজ হবে। আমরা বন্ধুরা এলজির এই 3 পিনের যে ডোর সুইচটা আছে এটা মূলত আসলে কাজ করবে ঠিক এইভাবে। এখানে 3টা পিনের মধ্যে আমি যদি ধরি, তার এটা একটা ডোর সুইচ। এখানে হচ্ছে আপনার 3টা তার, 1, 2 এবং 3।
এই সুইচটা হচ্ছে কাজ করে ঠিক এইভাবে। 1 নাম্বার পিনটা হচ্ছে আপনার ফেজ, এটা হচ্ছে আপনার সার্কিট থেকে আসে। এইখানে একটা পিটিসি লাগানো থাকে, একটা পিটিসি লাগানো থাকে। এটাও এক ধরনের সেন্সর, পজিটিভ টেম্পারেচার কোএফিসিয়েন্ট পিটিসি, হচ্ছে পিটিসি। এবং এই নিউট্রালটা থাকে এইভাবে, আর এইখানে একটা সুইচ থাকে। দেখেন 1 নম্বর, 1 2 3। তার কাজটা হচ্ছে যখন আমরা স্টার্ট দিই, স্পিন বা ওয়াশ যে কোনো একটা অপশন সেট করে ডোরটা ক্লোজ করে আমরা মেশিনটাকে, ওয়াশিং মেশিনটাকে স্টার্ট দিই। স্টার্টটা দিলে আপনার সার্কিট থেকে একটা ফেজ আসে, 220 ভোল্টের একটা ফেজ আসে। এই ফেজটা আসে এখান দিয়ে। আর দেখেন 2 নাম্বারটা হচ্ছে আমাদের সরাসরি নিউট্রাল। এটা হচ্ছে সার্কিট থেকে ফেজ আসে, আর এটা হচ্ছে সরাসরি নিউট্রালের কানেকশন। যখন এখান দিয়ে তো সরাসরি নিউট্রাল আসে, দেখেন পিটিসির এক পাশে নিউট্রাল আর আরেক পাশে সার্কিট থেকে ফেজ আসতেছে। এই ফেজটা যখন আসে তখন পিটিসিটা হিট হয়ে এই যে সুইচটা আছে, এই সুইচটারে উপর দিকে ঠেলা দিলে ধাক্কা দেয়, এবং ধাক্কা দিলে এই সুইচটা ক্লোজ হয়ে যায়। নর্মালি সুইচটা থাকে আপনার ওপেন, এবং যখন এটা হিট হয়, সার্কিট থেকে ফেজ আসে, হিট হয়, তখন এটা ক্লোজ হয়ে যায়। ক্লোজ হয়ে গেলে দেখেন কি হয় আসলে, যখন সে ক্লোজ হয়ে যায় তখন এখানে আপনার নিউট্রাল। দেখেন যেহেতু এখানে ফেজ আছে, তাহলে এখান থেকে এই পর্যন্ত পুরোটাই নিউট্রাল। যখন এটা অন হয় তখন এই নিউট্রালটাই আপনার এখান দিয়ে বিভিন্ন জায়গায় যায়। এই নিউট্রাল দিয়ে আপনার চলে হচ্ছে আপনার ড্রেন মোটর, ওয়াটার ভালভ, এবং ডোর ক্লোজ সিগন্যালের ফিডব্যাকটা যায়। ডোর ক্লোজ মানে হচ্ছে যখন আমরা দেখি যে আমাদের ডিসপ্লেতে যখন ডোরটা লক হয়ে যায়, একটা লাইট সিগন্যাল জ্বলে ডোর লকের, ওই সিগন্যালটা আসলে এখান দিয়ে যখন এই নেগেটিভটা নিউট্রালটা সার্কিটে যায়, এটা ড্রেন মোটরের জন্য যায়, ওয়াটার ভালভের জন্য যায়, এবং সে যে ডোরটা লক হয়েছে এই সিগন্যালটা সার্কিটকে দেওয়ার জন্য নিউট্রালটা সার্কিটে যায়। তখন সার্কিটের ভিতরে ডোর লক এলইডিটা জ্বলে। তাহলে একটা জিনিস খেয়াল যদি আমরা করি, সেটা হচ্ছে আমি যদি ধরে নিই যে আমার এই অপশনটা নষ্ট, কাজ করছে না, এইটার জন্য একটা ডিই এরর আসে, তাহলে এই অপশনটা যদি আমরা 3 নম্বর পার্টটা যদি বাদ রাখি, যে এই 3 নম্বর পিনটা নাই, সেক্ষেত্রেও তো যদি আমরা মেশিনটাকে আমরা স্টার্ট করি আর এইখানে যদি আমরা একটা ভালভ সেটিং করি, ফিট করি, যখন সার্কিট থেকে ফেজ লাইনটা দিবে তখন তো এই লাইটটা জ্বলবে। যেহেতু আমার এখানে ডাইরেক্ট নিউট্রাল আছে আর সার্কিট থেকে ফেজ আসতেছে, এই লাইটটা জ্বলার কথা। যেহেতু আমরা এখানেও একটা 220 ভোল্টের 15 ওয়াটের লাইট আমরা দিয়েছি, আপনারা দেখছেন ওই লাইটটা জ্বলে নাই, তার মানে সার্কিট থেকে আপনার এই ফেজটা দিচ্ছে না, যার কারণে ডিই এররটা চলে আসছে। আর যদি এই লাইটটা জ্বলতো তারপরও ডিই আসে, সেক্ষেত্রে এমন হতে পারে আপনার ডোর সুইচ খারাপ হতে পারে, সার্কিটের ফিডব্যাক পাচ্ছে না, ওই ফিডব্যাক সার্কিট সমস্যা থাকতে পারে। তো সেটা চেক করার জন্য যদি আমরা দেখি আমাদের এই লাইটটা জ্বলতেছে কিন্তু তারপরও ডিই এররটা আসে, তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখেন কিভাবে সহজে করতে পারি। আমরা এই নিউট্রালটা, লাইটের যে টেস্ট ল্যাম্পটা, ফেজের জায়গা থাকবে, নিউট্রালটা আমরা 3 নম্বর পয়েন্টে দিই এবং স্টার্ট দিই। যদি আমাদের এখন কিছুক্ষণ পরে আমাদের লাইটটা জ্বলে, হয়তো আপনার 5 সেকেন্ড বা 7 সেকেন্ড পরে লাইটটা জ্বলে, তাহলে আমরা বুঝবো আমাদের সুইচটা 100% ওকে আছে।
কারণ সুইচটা ওকে আছে বিদায় আপনার আমাদের এই কন্ট্রাক্টটা দিয়ে আমাদের লাইটটা জ্বলছে, তাহলে আমাদের ডোর সুইচটা ওকে আছে। এখন যেহেতু ডিইআর আসতেছে, আমরা ফিডব্যাক সাইটে নিউট্রাল দেওয়ার পরেও আমরা এখানে আর এখানে ধরলাম লাইটটা টেস্ট ল্যাম্প, তাহলে আমাদের ডিইআর আসছে এবং লাইটও অন আছে, ডিইআর আসছে। তাহলে সেক্ষেত্রে সমস্যা কোথায়? সেক্ষেত্রে সমস্যা হচ্ছে আমাদের ফিডব্যাক সার্কিটে সমস্যা। এখন এমন হতে পারে যে সার্কিটের এখান থেকে এই পর্যন্ত কোনো অংশ ইঁদুরে কেটে ফেলছে, এরকমও হতে পারে। আবার এরকমও হতে পারে যে আমাদের এই ফিডব্যাক সার্কিটটা কাজ করতেছে না সার্কিটের মধ্যে। কারণ এখন আমরা চেক করে যেটা পাইছি আপনাদের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই লাইটটা জ্বলে না। তাহলে লাইটটা জ্বলে না, তাহলে এইটাও সার্কিটের সমস্যা। এটা সার্কিটের সমস্যা। সার্কিট অন সার্কিট যেটা ফেজ ইন করায় এখানে আরেকটা রিলে দিয়ে, সেটা সমস্যা যে এই রিলেটা অন হচ্ছে না কোনো কারণে। এবার যেই কারণে অন হচ্ছে না আমরা সেই কারণটা দেখব। এখন যেহেতু এটা লাইটটা জ্বলতেছে না, আমরা এতটুকু কনফার্ম হইলাম যে এখানেও এই তারটাও সমস্যা থাকতে পারে। যে আমরা যে রেড এবং ইয়েলো যে তারটা দেখছি, রেড এবং ইয়েলো যে তারটা ছিল, এই তারটাও সমস্যা থাকতে পারে। এই তারটা আমরা চেক করব ডোর সুইচ এবং সার্কিটের, যে তারটা কোনো কাটা আছে কিনা। যদি কাটা না থাকে তাহলে আমাদের সার্কিটের সমস্যা কনফার্ম। আশা করি আপনারা বিষয়টা সহজভাবে বুঝতে পারতেছেন। বন্ধুরা, আমরা টপ খাবারটা খুলতেছি, আমরা ডোর সুইচের ফিডব্যাক এবং সিগন্যাল ইন দুইটা তার চেক করবো আমরা। বন্ধুরা, আমরা মাল্টিমিটারটা নিলাম। আমাদের মাল্টিমিটারকে আমরা বার্জার স্কেলে সেট করি। আমাদের বার্জার স্কেলে সেট আছে, আমরা প্লাগ করে দিচ্ছি এবং ডোর সুইচটা ওপেন করে নিচ্ছি। এবং আমাদের যেহেতু আমরা কন্টিনিউটি চেক করবো, একটা ধরলেই চলে। আমরা প্রথমে রেড এবং ইয়েলোটা ধরেছি, সার্কিট থেকে দেখছি রেড এবং ইয়েলো। এই যে দেখতে পাচ্ছেন রেড এবং ইয়েলো কালারটা, এই যে এইটা। আপনারা দেখছেন বিফ আসছে, তার মানে আমাদের এই ওয়্যারটা ঠিক আছে। এখন আমরা ফিডব্যাক যে ওয়্যারটা, সেই ওয়্যারটা দেখি। এই যে ব্ল্যাক, এখানে ব্ল্যাক দুইটা আউটপুট নিউট্রাল অথবা ফিডব্যাকের জন্য। এই দুটার ভিতরে একটা সরাসরি সার্কিটে ঢুকছে, আর একটা হচ্ছে আপনার প্রত্যেকটা ওয়াটার বাল্বের নিউট্রাল এবং ড্রেন মোটরের নিউট্রাল। অনেক সময় ড্রেন মোটর যদি না চলে এই তারও সমস্যা থাকে। এখন আমরা এটা দেখি। এই যে ব্ল্যাক দেখতে পাচ্ছেন, বিপ হচ্ছে, দেখেন। আমাদের এই ওয়্যারটাও ঠিক আছে। এখন আমরা সরাসরি নিউট্রালটাও চেক করি। যদি নিউট্রাল মিসিং থাকে নিউট্রালটাও চেক করি। নিউট্রালে আমরা লাগাই সরাসরি নিউট্রাল। এটা দেখেন আপনারা, মাঝখানেরটা দিয়েছি এই যে ব্লু তারটায়, মিডিল পয়েন্ট 2 নাম্বার পয়েন্ট। এখানে একটা ধরলাম ব্লু ওয়্যার, এবং যেহেতু এটা মেইন নিউট্রাল থেকে আসছে, আমার নিউট্রালে ধরলেই হবে। দেখেন, এই দেখছেন বিফ হচ্ছে, এই ওয়্যারটাও ঠিক আছে। এখন আমরা যেটা বুঝতেছি যে আমরা আরেকবার কনফার্ম হয়ে প্রয়োজনে লাইন দিয়ে দেখেন আপনারা। আমরা যেটা বলছিলাম ডায়াগ্রামে, আমাদের এক হচ্ছে সার্কিট থেকে ফেজ সিগন্যাল ইন হবে ডোর সুইচে, আর 2 নাম্বার হচ্ছে ডাইরেক্ট সরাসরি নিউট্রাল। এবং টেস্ট ল্যাম্পটা দিয়ে খেয়াল রাখবেন এটা জ্বলে কিনা। পাওয়ার অন করলাম, স্পিন সেট করলাম এবং স্টার্ট দিলাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই লাইটটি অন হয়নি, কিন্তু ডিইআরও চলে আসছে। এখন বন্ধুরা আরেকটা উপায় আছে যে আমাদের ফিডব্যাক সাইটটা ঠিক আছে কিনা এটা দেখার জন্য, যে আমাদের ফিডব্যাকটা কাজ করতেছে কিনা সেটা দেখার জন্য আমরা কিভাবে চেক করব সেটা আমরা এখন আপনাদেরকে বলতেছি। বন্ধুরা, আমাদের ফিডব্যাক সার্কিটটি কাজ করতেছে কিনা আমরা তো যেটা চেক করে দেখলাম, আমাদের সার্কিট থেকে যে ফেজটা আউট হয় ডোর সুইচের মধ্যে ইন হয় আপনার ব্লু এবং রেড ওয়্যার দিয়ে ফেজ, এবং নিউট্রাল হচ্ছে কমন নিউট্রাল, যেটা মেন নিউট্রাল আমি চেক করে আপনাদেরকে দেখিয়েছি। এবং ডায়াগ্রামে যে জিনিসটা আমি বলেছিলাম, আসলে ফিডব্যাকটা কাজ করতেছে হচ্ছে আপনার নিউট্রাল দুইটা সরাসরি শর্ট হয়ে যেতেছে। তাহলে নিউট্রালটা শর্ট হয়ে গেলে আপনার ফিডব্যাকটা কাজ করতেছে। নিউট্রালটা শর্ট করব এবং দেখব, আমরা অন করতেছি, পাওয়ার দিচ্ছি, অন করলাম, যদি ঠিক থাকে এখানে ডোর লক সিগন্যালটা চলে আসবে। আমাদের ডায়াগ্রাম অনুসারে স্টার্ট দিব, স্টার্ট দেওয়ার কিছুক্ষণ পরে আপনার এই ডোর সিগন্যালটা অন হবে। তাহলে কিছুক্ষণ পরে আমরা এটা শর্ট করব, এই 2-3 সেকেন্ড আমরা দিচ্ছি। বন্ধুরা, তারপরেও ডিইআরএফটা আছে, তার মানে আমাদের ফিডব্যাক সার্কিটেও সমস্যা আছে। এখন আমরা বাকিটা চেক করি যে আসলে ফিডব্যাক সার্কিটে কী সমস্যা আছে বা এই ইনপুট সিগন্যালেও কী সমস্যা আছে বন্ধুরা। এবং ডোর সুইচটা চেক করার জন্য আমাদেরকে যে জিনিসটা করা দরকার সেটা হচ্ছে, আমরা তো ডায়াগ্রাম অনুযায়ী আমরা যে জিনিসটা বলতে চাইতেছি সেটা হচ্ছে আপনার এটা হচ্ছে 1 2 3। এখানেও আসলে লেখা আছে আপনার 1 3 2 4। আমরা এই হিসাবটাতে যাইনি, আমরা আমাদের মতোই লিখছি 1 2 3, 1 2 3। যেহেতু তিনটা আছে আমরা আমাদের মতো হিসাব করছি, তার জন্য আমরা আমাদের মিটারটাকে আপনার ওমস স্কেলে সেট করলাম। ওমস স্কেলে সেট করার পরে আমরা এখানে যেটা দেখছি আমাদের ডায়াগ্রামের 1 এবং 2, এই দুইটা হচ্ছে পিটিসির সাথে সেট করা। এখানে আমরা 1-এর উপরে পাবো। এখন আমরা একটু চেক করি 1 এবং 2, এখানে আছে আপনার 845 ওহমস। এটা যখন হিট হবে আস্তে আস্তে এটা আমরা এই জিনিসটা পেলাম। তারপর আমরা আবার বার্জার স্কেলে সেট করবো। বার্জার স্কেলে সেট করার পরে আমাদের মেশিনটা যখন লক হয় এই পজিশনটা আমরা সেট করি। দেখেন আমরা সরাসরি এখানে ফেজ এবং নিউট্রাল দিলাম, দেওয়ার পরে যে লক হইলে আপনার যে জিনিসটা হয়, এই যে ভিতর থেকে যে একটা লিভার দেখতে পাচ্ছেন আপনারা রেড কালার, যখন আমরা ডোরটা লাগাই, দরজার ওয়াশিং মেশিনের ডোরটা ক্লোজ করা হয়, তখন আসলে মেশিনের ওইখানে যেই হুকটা আছে এই হুক দিয়ে এই অংশটা এইভাবে চলে আসে। এটা নর্মালি এইভাবে থাকে, এটা ক্লোজ থাকে। যখন লাগানো হয় তখন এটা ওপেন হয়ে যায়, এবং যখন ওপেন হয় এবং এখানে ইলেকট্রিক পাওয়ার আসে, ঠিক সেই মুহূর্তে এটা উপরে উঠে যাবে। দেখবেন এই যে একটা সাউন্ড হয়েছে, এই দেখেন এটা ছেড়ে দিলাম আর গেল না, ডোরটা লক হয়ে গেল। এবং যখন ডোরটা লক হয়ে গেল তখন আমরা 2 এবং 3 শর্ট পাবো। দেখতে পাচ্ছেন 2 এবং 3 শর্ট। এখন আমরা আমাদের ফিডব্যাকটাও চেক করলাম, ফিডব্যাকও কাজ করছে না এবং ইনপুট সিগন্যালও কাজ করছে না। বন্ধুরা, আমরা ডিইআরওর যে সার্কিটটা ছিল সেই সার্কিটটা আমরা ওপেন করে নিয়েছি কাজ করার জন্য। দেখি কী সমস্যা, মেশিনটা দেখা। এই মেশিনটা থেকে আমরা সার্কিটটা ওপেন করেছি, এতক্ষণ যেটা চেক করলাম। দেখেন আমরা আসলে যে জিনিসগুলো আগে খালি চোখে দেখা যায় যে কোনো সমস্যা আছে কি, এরকম কিছু জিনিস আমরা দেখতেছি, কোনো সমস্যা আছে কি
তো সেটা দেখার সময় যে জিনিসটা আমরা দেখলাম, যে দেখেন এখানে দুইটা ফিউজ আসছে। এটা হচ্ছে আপনার মেইন ফিউজ, এটা হচ্ছে মেইন ফিউজ, এবং পাশের যে ফিউজটা আপনারা দেখতে পাচ্ছেন এই ফিউজটা হচ্ছে আপনার ড্রেন মোটর, ওয়াটার ভালভ এবং যে ডোর সুইচের যেই এতক্ষণ আমরা যে বিষয়টা আলোচনা করছিলাম, ডোর সুইচের যেই ইন সিগন্যাল, সেই সিগন্যালটা এই ফিউজটার মধ্যে দিয়ে যায়। এবং ফেজটা হচ্ছে এই যে ফিউজটা, এই ফিউজের ফেজ লাইনটা হচ্ছে আপনার এই রিলের আউটপুট থেকে, এই রিলের ইনপুট হচ্ছে আপনার মেইন ফেজ, সার্কিটে যে ফেজটা ইন হয়েছে সেই ফেজ, এবং এই রিলে যখন অন হয় এই রিলের আউটপুট ফেজটা হচ্ছে আপনার এই ফিউজে, দেখতে পাচ্ছেন। এখন এই ফিউজটা কাটা, এখন এই ফিউজটা কাটার জন্য যে সমস্যাগুলো হইতে পারে, এখান দিয়ে আসলে অন্য কোনো সমস্যা আছে কি না, নর্মালি ফিউজটা কেটে গেছে অথবা আপনার কোনো শর্ট আছে কি না আমরা একটু চেক করি। আমরা আগে ফিউজটা লাগাই, নর্মালি আমরা একটা তার দিয়ে, এখানে বেশি একটা অ্যাম্পিয়ার না বন্ধুরা, আমরা এই ফিউজ লাইনটি শর্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। যেহেতু ফিউজটাই কাটা ছিল, বাস্ট হয়েছে, এখন এটা তো দেখার জন্য আমরা সার্কিটটা আবার ফিটিং করব এবং সিরিজে যতটুকু চালিয়ে দেখব যে কোনো সমস্যা আছে কি না। বন্ধুরা, আমরা ডোর সুইচটি ইনস্টল করি এবং সার্কিটটি আমরা নর্মালি চেক করার জন্য সার্কিটের জ্যাকগুলো আমরা লাগিয়েছি। আমরা ঠিক করেছি যে আমরা এটা এখানে রেখে সিরিজেই দেখব। আমরা আমাদের ফিউজটা শর্ট করেছি এবং সমস্ত জ্যাকগুলো আগের মতো লাগিয়ে দিয়েছি। পাওয়ার অন করব, সিরিজে আছে কানেকশন, যেহেতু ফিউজটা সমস্যা ছিল আমরা চেক করি যে অন্য কোনো সমস্যা আছে কি না। স্পিনটা সেট করলাম এবং স্টার্ট দিলাম। দেখতে পাচ্ছেন যে ডোরটা আপনার লক সিগন্যাল চলে আসছে। ডোর লক সিগন্যালটা চলে আসছে, যেহেতু আমাদের একটা সিরিজে কানেকশন দেওয়া, এই জন্য আপনারা দেখেন এটা সিরিজে লাইন দেওয়া আছে, যার কারণে এটা হচ্ছে। আমরা ডাইরেক্ট দেব বন্ধুরা, আমরা ডাইরেক্ট দিচ্ছি, অন করলাম। অলরেডি লক আছে, দেখেন লকটা ওপেন হয় কিনা, কিছুক্ষণের মধ্যে লকটা ওপেন হয় কিনা, সিগন্যালটা এখান থেকে ডিসপ্লে থেকে অফ হয় কিনা। এই ফিউজটি কাটার কারণে এখানে লাইনেই তো আপনার আসে নাই, যার কারণে আমাদের ফিডব্যাক সাইডটাও কাজ করে নাই এবং ইন সিগন্যালটাও কাজ করে নাই। এটা আপনার ডোর লক এলইডিটা অফ হয়ে গেছে এবং ডোরটা ওপেন হয়েছে। এখন আমরা আরেকবার দেখি, স্ক্রিন সেট করলাম এবং স্টার্ট দিলাম। আমাদের ডোরটা লক হয়েছে, হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন স্ক্রিন অলরেডি চালু হয়ে গেছে। তার মানে আমাদের মেশিনটা ওকে আছে। এখন আমাদের ড্রেনতে পানি পড়তেছে। এখন আমি আপনাদেরকে যে ডোর সুইচের বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, সেই জিনিসটা দেখানোর জন্য ডোর সুইচটা আমি এখন আরেকবার খুলব। মেশিনটাকে আমি অফ করছি। যে জিনিসটা আমি আপনাদেরকে বলেছিলাম যে 1 এবং 2 যখন সিগন্যালটা আসবে সার্কিট থেকে আপনার সাপ্লাইটা দিবে, তখন এই লাইটটা জ্বলবে। স্পিন সেট করলাম, দেখতে পাচ্ছেন, এবং স্টার্ট দিলাম, এই যে লাইটটা জ্বলছে। যখন আমি এটা স্টপ করব, লাইটটা অফ হয়ে যাবে।
তার মানে হচ্ছে এখন দেখতে পাচ্ছেন আপনারা যে সার্কিট থেকে সিগন্যালটা দিচ্ছে এবং স্টপ করলে অফ হয়ে যাচ্ছে। তার মানে আমাদের এই জিনিসটা এখন ঠিক আছে, যেহেতু ফিউজটা ওই জায়গায় কাটা ছিল এই জন্য তখন লাইটটা জ্বলে নাই এবং ফিডব্যাকটাও কাজ করে নাই। যেহেতু ওই পাশের সার্কিটটা কাজ করার জন্যই আপনার এই ফেজ লাইনটা দরকার, আর ওই ফেজ লাইনটাই যেহেতু ফিউজ কাটা আমাদের ওই ফিডব্যাকও কাজ করে নাই এবং ইনপুট সিগন্যালও কাজ করে নাই। এখন এটা হচ্ছে আপনার ডোর সুইচে ইনপুট সিগন্যাল স্টার্ট। এখন আমাদের এই কাজটা ওকে আছে, যে জিনিসটা দেখিয়েছিলাম তখন জ্বলে নাই, এখন যেহেতু আমরা কাজ করছি সার্কিটের এখন এটা জ্বলতেছে। এবং ফিডব্যাকটা দেখি, ফিডব্যাকটা দেখার জন্য আমরা যেটা বলছিলাম এই আমরা ডোর সুইচটা লাগালাম এবং স্টার্ট দেওয়ার আগে আমরা যখন আমরা মেশিনের ডোরটা ওয়াশিং মেশিনের ডোরটা ক্লোজ করব তখন এই লকটা এই পজিশনে চলে আসবে, আসলে যখন আমরা স্টার্ট দিব তখন এটা লক হয়ে যাবে। খেয়াল করবেন, লক হয়ে যাবে, একটা সাউন্ড আসবে, এই যে সাউন্ড আসছে, লক হয়ে গেছে। এখন দেখেন আমি যেটা বলছিলাম আপনার, এবং আমাদের মেশিনও রান হয়ে যাবে। যেটা বলছিলাম 1 এবং 3 এখন লাইট জ্বলবে, দেখতে পাচ্ছেন 1 এবং 3-এ আমাদের টেস্ট ল্যাম্পটা জ্বলতেছে। তার মানে আমাদের ফিডব্যাক সাইডেও লাইনটা পাচ্ছে এবং ইনপুটে তো পাচ্ছে এবং আমাদের ড্রেন মোটরও চালু হয়েছে। এখন এই ফিউজটা কাটার যে জিনিসটা আমি বলতে চাচ্ছি, যে ফিউজটা কাটছে, এখানে আউটপুট যে নিউট্রাল দুইটা আছে, একটা হচ্ছে আপনার সার্কিটে ফিডব্যাকের জন্য গেছে, আর আরেকটা হচ্ছে আপনার দুইটা এখানে দেখেন আপনার এই যে দুটো ওয়াটার বাল্ব, এই ওয়াটার বাল্বের নিউট্রাল, এই নিউট্রাল দুইটা আপনার এই ডোর সুইচ থেকে আসছে এবং এখানে যে ড্রেন মোটরটা আছে এই ড্রেন মোটরের নিউট্রালটাও এখান থেকে গেছে। তো এখন যে জিনিসটা আমরা চেক করছি, আমাদের ওয়াটার বাল্বও ঠিক আছে এবং ড্রেন মোটরের ওমসও ঠিক আছে, কিন্তু ড্রেন মোটরটা একটু সাউন্ড হয়। যেহেতু আমাদের এই ড্রেন মোটরটা লো ওমসের, প্রায় 200 ওমসের মতো, মানে একটা লো ওমসের ড্রেন মোটর, তাহলে সেক্ষেত্রে এরকম হওয়ার সম্ভাবনাটাই বেশি যে মোটরটার আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন। এই সাউন্ডের কারণে রোটরটা হয়তো আপনার জ্যাম হয়ে যায় বা চিজ হয়ে যায়, যার কারণে অনেক সময় অ্যাম্পিয়ার বেশি নিয়ে ফিউজটা কাটার সম্ভাবনা আছে। যেহেতু ড্রেন মোটরটা যখন চালু হবে আমরা একটু দেখি যে ড্রেন মোটরটা কত অ্যাম্পিয়ার নিচ্ছে। ড্রেন মোটরের কেবলটা হচ্ছে এটা, এখানে ব্রাউন এবং ইয়েলো যে কেবলটা আসছে, চিকুন ইয়েলো এবং মোটা ব্রাউন, এটাই হচ্ছে আপনার ড্রেন মোটরের ফেজ লাইন। দেখতে পাচ্ছেন আপনারা, এটা 200 ওমসের একটা ড্রেন মোটর। 200 ওমস মানে খুবই কম। আমার ধারণা যে মোটরটা সাউন্ড হচ্ছে এই কারণে যেতে পারে। তো আমরা একটু দেখি মোটরটা চালু হোক, অ্যাম্পিয়ারটা দেখি। আমরা টেস্টার মোডেও দেখতে পারি যে কত অ্যাম্পিয়ার নেয়। ড্রেন মোটরটা চালু হয়েছে, অ্যাম্পিয়ার নিচ্ছে আপনার 0.17 অ্যাম্পিয়ার। এটা যদি আপনার কখনো চিজ হয়ে যায় আর কেটে যেতে পারে, সম্ভাবনা আছে। স্পিনটা চালু হয়েছে, আমরা আশা করতেছি আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। আমরা সম্পূর্ণ জিনিসগুলো আবার রিইনস্টল করব, তাহলে আমাদের কাজটা হয়ে যাবে। বন্ধুরা, আমরা সার্কিটটি ইনস্টল করতেছি, তারপর মেশিনে সেট করব। আমরা ডোর সুইচটি ইনস্টল করছি। বন্ধুরা, আমরা ডোর স্প্রিংটি, গ্যাসকেটের স্প্রিংটি ফিটিং করছি, তার জন্য
দিচ্ছি। বন্ধুরা, আমরা পাওয়ার দিচ্ছি। আমাদের কাজটি মোটামুটি সম্পূর্ণই কমপ্লিট। চেক করা ইতিমধ্যেই আপনারা তো সেটা দেখেছেন। আমাদের বাকি সব কিছু আনুষঙ্গিক ফিটিং করা হয়ে গেছে। আমরা আরেকবার আপনার চেক করে দেখি। পাওয়ার অন করলাম, স্পিন সেট করলাম এবং স্টার্ট করলাম। দেখি ডোর লকটা আসে কিনা। হ্যাঁ, ডোর সেট লক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এবং স্পিনটা আমাদের রান হয়েছে। বন্ধুরা, আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন ডিই এরর আসলে আমরা কি জিনিসগুলো চেক করব, কিভাবে চেক করব, যতটুকু সম্ভব বিস্তারিত আলোচনা করা হয়েছে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।